শিলে গুঁড়িয়ে নিচ্ছি, আপনারা মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন, তবে খুব যে মিহি গুঁড়োতে হবে তা না, একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে বাকি রান্নাটা করে নেব। প্রথমে আলুটা ভেজে নেব। আমি চিকেনের যে রেসিপিটা করতে চলেছি তাতে আলু না দিলেও হয়, আলু ছাড়াই এটা ভালো হয়, কিন্তু আমাদের বাড়িতে যে বলেছি যে আলু পছন্দ করে চিকেনে, সেই জন্য দুটো আলু দিয়েছি, একটা ছোটো আর একটা বড় 4 পিস করে, আর ছোটোটাকে 2 পিস করে, মোট 6 পিস আলু দিয়েছি। আলুটাকে ভেজে নিয়ে ফিরে আসছি। এখানে গরম জল করে রেখেছি, একটা টমেটো পেস্ট করে রেখেছি, আদা বেটে রেখেছি, টক দই ফেটিয়ে রেখেছি 2 টেবিল চামচ, আর সব হাফ চামচ করে নিয়েছি। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু চিনি, আর পরিমাণ মতো লবণ। আলুটা ভাজা হয়ে গেলে এখানে নিয়েছি পেঁয়াজ কেটে রেখেছি দুটো বড় বড় স্লাইস করে, আর রেখেছি রসুন কেটে 8 টুকরো, 8টা ক্লোভ বা 8টা বীজ, 8টা কোয়া যেটা বলতে পারেন। আলুটা ভেজে তুলে নিয়ে তারপরে দেব পেঁয়াজ, অর্ধেক ক্যাপসিকাম কেটে রেখেছি, আর একটা কাঁচা লঙ্কা। আলুটা ভেজে তুলে নিয়েছি, এবার দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো খুব লাল লাল করে ভেজে নেব, যেমন খানিকটা বেরেস্তা ভাজে ঠিক সেই রকম ভেজে নেব। পেঁয়াজ আমার বাটা ভাজা হয়ে গেছে, বেরেস্তার মতো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো রসুন বাটা, আর দিয়ে দেবো আদা বাটা। যা তেল দিয়েছি আমি 6 টেবিল চামচ, তাতে কিন্তু আমি সব রান্নাটা করবো। আলুটাও ভেজে নিয়েছি, আর চিকেনটাও করবো। বেশি তেলে রান্না করবো না, অল্প তেলে রান্নাটা করে নেব। এবার আস্তে আস্তে দিয়ে দেবো টমেটো বাটাটা, আর দিয়ে দেবো শুকনো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু চিনি, আর পরিমাণ মতো লবণ। চিকেনে আমি কিন্তু কোনো কিছু দিইনি, জাস্ট পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এইটা করতে করতেই আমি চিকেনটাকেও দিয়ে দেবো এর সাথে। মশলার একটা খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, বিশেষ করে আদা রসুনের। আমার প্রায় কষানো হয়ে এসছে, এইবার আমি দেব চিকেনটা। এখানে আমার 350 গ্রামের মতো চিকেন আছে, শুধুমাত্র পরিষ্কার করে রেখে দিয়েছি ধুয়ে। এবার চিকেনটা এর সাথে কষাতে থাকবো চাপা দিয়ে দিয়ে। কষাতে কষাতেই আরও একটা জিনিস দেবো, আপনাদের দেখাচ্ছি, টক দই, সেটা দিয়েও কিন্তু আমি কষিয়ে নেব। আর একটু পরে দেব আলুটা। চিকেন কষাতে কষাতে দিয়ে দেবো ক্যাপসিকাম, দিয়ে দেবো টক দই। একদম গ্যাসটাকে সিমে করে রেখেছি যাতে দইটা কেটে না যায়। এই সময় গ্যাস অফও করে দিতে পারেন আপনারা। সব সময়ই আমি বলি যে দই দেওয়ার সময় গ্যাস সিমে রাখবেন, অথবা গ্যাসটাকে অফ করে দেবেন। এর সাথে আমি দিয়ে দেব আলুটাও, যেহেতু আলুটা আমি ভেজেই রেখেছি, তাও এর সাথে কষালে ভালোই হবে। আর আপনারা যদি আলু না দেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। আলু না দিলেই বরঞ্চ চিকেনটা আরও ভালো খেতে হবে। এইভাবে কষাতে থাকবো আর চাপা দিতে থাকবো, ভালো করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। চিকেন আমার প্রায় কষানো হয়ে এসছে, এই সময় দিয়ে রাখবো সেই রোস্টেড মশলাটা। মশলাটা একেবারে মিহি করিনি, একটু
একটু দানা দানা রেখেছি। আর এই মশলার সঙ্গে কী কী ছিল আপনারা দেখেছেন। হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, 10-12টা গোলমরিচ, 2টো লবঙ্গ, 2টো দারচিনির টুকরো আর 2টো ছোটো এলাচের টুকরো। যেহেতু আমার এখানে 350 গ্রাম চিকেন আছে, আপনাদের যদি বেশি চিকেন থাকে তাহলে বেশি আরও বাড়িয়ে নিতে পারেন। আর দিয়েছি 5টা আমন্ড আর 5টা কাজু। আপনাদের যদি চিকেনের পরিমাণ বেশি হয় তাহলে আমন্ড আর কাজুর পরিমাণটাকেও বাড়িয়ে নেবেন। এবার কিন্তু বারবার নাড়তে হবে, যেহেতু যদিও গুঁড়ো দিয়েছি বেটে দিইনি, তাও কাজু দিলে অনেক সময় তলাটা ধরে যায় জানো, তো সেই জন্য বারবার নাড়তে হবে আর বারবার চাপা দিতে হবে। আরও একবার খানিকটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো আমি গরম জল। আবারও চাপা দিলাম। দেখতেই পাচ্ছেন আমার চিকেন প্রায় হয়ে এসেছে। চিকেন থেকে হাড় ছেড়ে গেছে, যেমন সুন্দর একটা রঙও এসছে, আর মশলার সাথেও কষিয়ে নিয়েছি ভালো করে। এখানে কিন্তু আর কোনো আমি মশলা দেবো না, গরম মশলা দেবো না, এমনকি ধনেপাতা কুচিও দেবো না। আপনাদের যদি মনে হয় দিতে পারেন। আর গ্রেভিটা এইভাবেই রাখতে পারেন, যেহেতু আমরা ভাত দিয়ে খাবো তাই দিয়েছি আলু, আর তাই দিলাম একটু গরম জল। এবার একটা উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কোনো কিছু দেব না। আরও একটু সেদ্ধ হলে আর ঝোলের সাথে ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নেব। অসাধারণ স্বাদের এই চিকেন একবার করে খেয়ে দেখতেই পারেন, খুবই ভালো লাগবে আশা রাখি।